জি, আজ নিয়ে আসলাম আরেকটি ফিলিপসের হেয়ার ড্রাই, খুবই পাওয়ারফুল হেয়ার ড্রাই। এটার ওয়াট হবে 2100 ওয়াট, মডেল হবে BHD340। এটা খুবই সুন্দর একটি মডেল। আমরা এখন এটা খুলে দেখব। খুবই সুন্দর মডেল। এটা হবে গাঢ় বেগুনি কালার, ফিলিপসের 2100 ওয়াট, যেটা আমরা এখন খুলে আপনাদেরকে দেখাচ্ছি। থাকবে ম্যানুয়াল বুক, থাকবে ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ফিলিপসের হেড ড্রাই, এটার সাথে থাকবে আরেকটি দুটি হেড থাকবে। আমরা এক এক করে সব আপনাদেরকে দেখাবো। ফিলিপসের পাওয়ারফুল একটি হেড ড্রাই। এটা হচ্ছে আপনার গাঢ় বেগুনি কালার, খুবই সুন্দর মডেলটি। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপস ব্র্যান্ডের BHD340 2100 ওয়াট। এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার হালকা গরম বাতাসে আপনি আপনার চুল শুকাইতে পারবেন। এটার পাওয়ারফুল মোটর আছে, সেটা আপনার হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন সোলো, মিডিয়াম এবং হাই। এর পাশাপাশি আরেকটি বাটন আছে যেটা আপনার বাতাসটাকে স্পিড দিয়ে ডেলিভারি দেবে বাটনের সাহায্যে। সেই ক্ষেত্রে আপনি হালকা গরম বাতাসেই আপনার চুলকে শুকিয়ে নিতে পারবেন ফিলিপসের হেয়ার ড্রাই। এটার তার হবে 2 পিনের। আপনারা দেখতে পাচ্ছেন লুকটা অনেক সুন্দর এবং খুব সহজেই আপনি হালকা গরম বাতাসে আপনার চুলকে আপনি শুকিয়ে নিতে পারবেন। খুবই ভালো এই মডেলটা। যারা মাথা খুব গরম বাতাস লাগাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, হালকা বাতাসেই আপনি এটা দিয়ে আপনার চুল শুকিয়ে নিতে পারবেন। যে দুটি হেড থাকবে, এই আরেকটি হেড, আপনি এটা এভাবে লাগিয়ে নিয়ে আপনি আপনার চুলকে শুকিয়ে নিতে পারবেন। ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তারা যারা হালকা গরম বাতাসে চুল শুকাতে চাচ্ছেন, গরম বাতাস মাথায় নিতে চাচ্ছেন না, যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন যে হালকা বাতাসে চুল কিভাবে শুকানো যায়, আমাদের এই মডেলটা যদি ইউজ করে থাকেন তাহলে আপনার খুব সহজে আপনি হালকা গরম বাতাসে আপনি আপনার চুলকে শুকিয়ে নিতে পারবেন। ফিলিপসের হেয়ার ড্রাই BHD340 খুবই সুন্দর মডেল। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনের মাধ্যমে আপনি ফুল স্পিড পাওয়ারফুল বাতাস আপনার ডেলিভারি দেবে এই হেয়ার ড্রায়ারের মাধ্যমে। যারা আপনারা এই মডেলটা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি এবং বিশেষতার সাথে আপনারা অর্ডার করতে পারেন। দ্রুত অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেস দিয়ে থাকবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপসের হেড ড্রায়ারটি, এটা হবে গাঢ় বেগুনি কালার এবং আরেকটা হেড থাকবে, এটা খুলে আপনি লাগাই আপনি আপনার চুলকে শুকিয়ে নিতে পারবেন। তো দ্রুত যারা এই মডেলটি নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।